ফাঙ্গাস পাখির জন্য একটি মারাত্মক বিষয়। এই ফাঙ্গাসের কারণে আমাদের পাখিগুলো বিভিন্ন সময় মারা যায়, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। তো আজকের ভিডিওতে এই ফাঙ্গাস কেন হয়, এই ফাঙ্গাসের আপনার হওয়ার পরে আমাদের পাখি কী ধরনের রোগে আক্রান্ত হয়, এছাড়া এই ফাঙ্গাস থেকে আমরা কীভাবে খুব সহজেই নিজের পাখিকে মুক্ত রাখতে পারি এবং এই ফাঙ্গাসের চিকিৎসার জন্য আমরা কী ধরনের ওষুধ ব্যবহার করি বা আমি ব্যক্তিগতভাবে কী ধরনের ওষুধ ব্যবহার করি, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি মামুন, বারিস্টুরি চ্যানেল বিএসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওর শুরুতে বড় অনুরোধ থাকবে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রিপশন সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। আমাদের পাখি বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের অসুবিধায় পড়ে, বিভিন্ন ধরনের অসুখে পড়ে এবং বিভিন্ন অসুখে আমাদের পাখিগুলো মারা যায়। এই যে আমাদের পাখিগুলো যে অসুস্থ হয়, এর প্রায় সময়ই দেখা যায় যে এর বেশিরভাগ সময়ই হয় খাদ্য বিষক্রিয়ায় আমাদের পাখি অসুস্থ হয়ে যায়, কিংবা তার যে পরিবেশ থেকে বিভিন্ন ধরনের খাবার খায় সেটার কারণে আমাদের পাখি অসুস্থ হয়ে যায়, কিংবা আমরা যে পাখিকে সফট ফুড দিই, সফট ফুড যখন দীর্ঘক্ষণ থেকে এক ধরনের সাদা সাদা বিষয়গুলো যে পাখির খাদ্যের মধ্যে হয় এবং সেই খাদ্য যখন পাখি খায় তখন পাখি বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। এই যে সাদা সাদা যে বিষয়গুলো হয় এটা হলো ফাঙ্গাস, অর্থাৎ পাখির খাঁচার আশেপাশে বা পাখির খাবারে কিংবা পাখির সফট ফুডে আমরা প্রায় সময় দেখি যে ফাঙ্গাস ধরে গেছে, সাদা সাদা এক ধরনের ছত্রাকের মতো বা ফাঙ্গাস ধরে গেছে। এই ফাঙ্গাস যখন পাখির পেটের মধ্যে যায়, পাখির জন্য যে কী যে একটা বিরক্তদায়ক এবং কী যে একটা আপনার ডেঞ্জারাস জিনিস, সেটা আসলে বলে বোঝানো যায় না। প্রায় সময় আমরা দেখি যে আমাদের পাখিগুলো পেটের রোগে ভুগতেছে, ঠিকমতো খাবার হজম হচ্ছে না, পাতলা পায়খানা হচ্ছে, বিভিন্ন ধরনের সবুজ পায়খানা হচ্ছে, মানে একেবারে অন্যরকম অবস্থার মধ্যে আমাদের পাখিগুলো চলে যায়। তো এই যে পাখির যখন নাকি ফাঙ্গাস হয়, তো এই ফাঙ্গাস হওয়ার ফলে আমাদের পাখি তো বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, আমাদের পাখিগুলো মারা যায়। এখন প্রশ্ন হচ্ছে আমাদের এই পাখির খাবারে বা আমাদের পাখির এই খাঁচায় ফাঙ্গাস কেন হয়? দেখেন, এই যে আপনারা লক্ষ্য করবেন যে যখন নাকি একটানা বেশ কয়েকদিন যখন নাকি একটু বৃষ্টিপাত হয় তখন একটু পরিবেশ একটু স্যাঁতস্যাঁতে হয়ে যায়। এটা কিন্তু বর্ষাকাল ছাড়াও যদি হঠাৎ করে যখন নাকি দীর্ঘক্ষণ যদি বৃষ্টিপাত হয় বা দীর্ঘদিন 2-3 দিন যাবত যদি বৃষ্টিপাত হয় তখন দেখবেন যে আমাদের খাবারগুলো বা আমাদের কাপড় চোপড়গুলো বা আমাদের পাখির যে আপনার এক্সেসরিজগুলো আছে এগুলোর মধ্যে এক ধরনের ধুলাবালির মতো বা ধুলের মতো সাদা সাদা ফাঙ্গাস পড়ে গেছে। এই ফাঙ্গাস যদি আমরা পরিষ্কার না করে আমাদের পাখিকে দিয়ে দেই তাহলেই কিন্তু আমাদের সর্বনাশ হয়ে যায়। তখন এই ফাঙ্গাস সমেত খাবার পানি আমাদের পাখি যখন খায় তখন কিন্তু আমাদের পাখি দ্রুত অসুস্থ হয়ে যায়। অর্থাৎ যখন নাকি দেখবেন যে বৃষ্টিপাত বেশি হচ্ছে বা বৃষ্টিপাত একটানা বেশ কয়েকদিন হচ্ছে তখন সময় আমরা লক্ষ্য করব যে আমাদের খাবারের বা আমাদের পাখির খাবারের কী হয়, ফাঙ্গাস তৈরি হচ্ছে। এছাড়া আরেকটা বিষয় যেটা আমরা লক্ষ্য করি যে আমাদের পাখির যে সফট ফুডগুলো আছে, যখন আমরা পাখিরকে সফট ফুড খেতে দেই তখন আমাদের পাখি যখন নাকি এই সফট ফুডগুলো যখন খায় তখন দেখবেন যে কিছুটা কিন্তু ট্রেতে পড়ে যায় বা খাঁচার নিচে পড়ে যায় বা কলোনিতে নিচে পড়ে যায়। এটা যদি আমরা ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি বা ঠিকমতো পরিষ্কার না করি তাহলেই কিন্তু ওই খাবারটার মধ্যে ফাঙ্গাস ধরে যায়। আর ওই খাবারটা যখন নাকি ফাঙ্গাস ধরে যায় স্বাভাবিকভাবে পাখি সারাদিন কিছু না কিছু খেতে থাকে, কিছু না কিছু মুখে দেয়, যখনই পাখি মুখে দিবে তখনই ওইটা পেটের মধ্যে ঢুকে যাবে, পাখির পরিপাকতন্ত্র সমস্যা হবে, পাখির পেট খারাপ হবে। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন যে আমাদের কোনো খাবারের পাত্র বা আমাদের খাবারের যে আপনার ডিব্বাটা আছে বা খাবার রাখার যে পাত্রটা আছে বা খাবার যদি আমরা দীর্ঘদিন কোনো জায়গায় অব্যবহৃতভাবে সংরক্ষণ করে রাখি বা পাখির এক্সেসরিজগুলো যদি আমরা অব্যবহৃতভাবে রেখে দেই তাহলেও কিন্তু বেশ কিছুদিন পরে ওইটার মধ্যে ফাঙ্গাস ধরে যায়। এই অবস্থাতেও যদি আমরা আমাদের পাখিকে ওই খাবারটা বা ওই খেলনাটা বা ওই এক্সেসরিজটা যদি পাখিকে দিই তাহলেই কিন্তু পাখি ফাঙ্গাসজনিত রোগে আক্রান্ত হতে পারে। তাহলে বোঝা গেল যে আমাদের পাখিকে ফাঙ্গাস কিভাবে আক্রান্ত হয় বা ফাঙ্গাসের কিভাবে উৎপন্ন হয়। এখন ফাঙ্গাস থেকে আমাদের যদি আমাদের পাখিকে রক্ষা করতে চাই তার এর প্রধান এবং 1 নম্বর পদ্ধতি হচ্ছে আমাদের কি করতে হবে, পাখিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, খাঁচাকে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, খাবারের যে পাত্রগুলো আছে সেগুলো টাইম টু টাইম পরিষ্কার রাখতে হবে, তাছাড়া আমাদের যে পানির পাত্রগুলো আছে এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ট্রে হোক বা কলোনি হোক, আমি যেটা পূর্বেই বললাম যে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে পাখি যে ফাঙ্গাসজনিত রোগের যে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সেটা অনেকটাই মুক্ত হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে যদি আমাদের পাখি আক্রান্ত হয়ে যায় তাহলে কিভাবে বুঝবো যে আমাদের এই পাখিগুলো এই ফাঙ্গাসজনিত আপনার বিভিন্ন সমস্যার সমাধান হচ্ছে? দেখুন, পাখি যখন ফাঙ্গাসে আক্রান্ত হয়ে যায় তখন অনেকটা তার যে শ্বাসতন্ত্রের সমস্যা, একটা শোষ শব্দ, বিভিন্ন ধরনের শব্দ তার বুকের মধ্যে আওয়াজ হয়, এটা খুব লক্ষ্য করতে হয়, খুব তীক্ষ্ণভাবে লক্ষ্য করতে হয়। এছাড়া আমাদের পরিবেশটা দেখতে হবে যে হ্যাঁ
আমার পাখির খাঁচায় কোথাও আপনার ফাঙ্গাস জন্মেছে কিনা, আমার খাবারে ফাঙ্গাস জন্মেছে কিনা, যদি এই ধরনের পরিবেশটা আমরা পেয়ে যাই, আমাদের পাখির খাঁচা যদি এই ধরনের পরিবেশটা থেকে যায় এবং আমাদের পাখির ভিতরটা যদি ওই শ্বাসতন্ত্রের সমস্যার মধ্যে এক ধরনের আপনার শব্দ চলে আসে, তাহলে আমাদেরকে এই ফাঙ্গাসজনিত ট্রিটমেন্ট দিতে হবে। এছাড়া এই ফাঙ্গাসজনিত পাখির যেন সমস্যা না হয়, তাই অন্ততপক্ষে মাসে একবার বা 2 মাসে একবার পরপর অবশ্যই 3 দিনের একটা কোর্স পাখিকে করায় নিলে ভালো, যেটা আমি ব্যক্তিগতভাবে করে থাকি। এটা অনেকে হয়তো করেন না, বা অনেকে হয়তো এটা আমার পক্ষে মতামত নাও দিতে পারেন, তবে আমি ব্যক্তিগতভাবে আমার পাখিকে 1 মাস বা 2 মাস পরপর অবশ্যই 3 দিনের একটা ফাঙ্গাসের কোর্স করাই নিই। আর এই ফাঙ্গাস কোর্স করার জন্য আমি যেটার উপরে ভরসা রাখি সেটা হচ্ছে আপনার 2+ স্কোয়ার কোম্পানির 2+। এবং এটা আমি না, আপনারা লক্ষ্য করবেন যে যারা বড় বড় ব্রিডার আছে এবং ভালো ভালো ব্রিডার আছে, তারা প্রায় সময় এইটা আপনার কী করে এই 2+টা ব্যবহার করে। এখানে দেখেন এখানে স্পষ্টভাবে লেখা আছে যে অ্যান্টি ফাঙ্গাল ও টক্সি বাইন্ডিং ওরাল প্রিপারেশন, অর্থাৎ অ্যান্টি ফাঙ্গাল মানে হচ্ছে ফাঙ্গাল জনিত যে সমস্যাগুলো আছে এগুলো তো আপনার এটার আপনার কী করে উপকার করে বা চিকিৎসা পদ্ধতি দিয়ে থাকে। টক্সি বাইন্ডিং অর্থাৎ পাখির শরীরে বিভিন্ন ধরনের টক্সিন ঢুকে যায়, বিভিন্ন ধরনের টক্সিন সংক্রান্ত বিভিন্ন রকম বিষয়গুলো ঢুকে গিয়ে পাখির শরীরে বিভিন্ন ধরনের ক্রিয়া প্রক্রিয়া করে থাকে, ওইটার থেকেও আমাদের পাখিকে এই 2+টা মুক্ত দিয়ে থাকে। এই 2+, এইটা আমি মূলত মাসে আপনার 3 দিন কিংবা 2 মাস পর পর 3 দিন খাওয়াই। এটা হচ্ছে পরিবেশের উপরে নির্ভর করে, অর্থাৎ যখন দেখি যে একটানা অনেক দিন যাবৎ বৃষ্টিপাত হইতেছে, পরিবেশটা কেমন একটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, তখন আমি এটাকে 3 দিন খাওয়াই দিই। না স্বাভাবিকভাবে এটা আমি প্রতি 2 মাস পর পর আপনার কী করি 3 দিন করে পাখি খাওয়াই দিই। আর এছাড়াও তো আর সবসময় আপনার যে পাখির যে ঘর বা পাখির যে খাঁচাগুলো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এখন প্রশ্ন হচ্ছে এটাকে আমরা কিভাবে খাওয়াবো এবং এটার দাম কত? অনেকেই দাম জানতে চান। আমি যদি দামটা একটু দেখাই দিই, সেটা হচ্ছে একটু দামটা একটু অনেকের কাছে হয়তো এক্সপেন্সিভ লাগবে, কিন্তু পাখির স্বাস্থ্যটা ঠিক রাখার জন্য এই দামটা আসলে কিছুই না। সেটা হচ্ছে 145 টাকা এই আপনার ওষুধটার দাম। আর এটা আমি যেভাবে খাওয়াই সেটা হচ্ছে 1 লিটার পানিতে 1 ml ওষুধ দিয়ে পরপর 3 দিন খাওয়াই। আর স্বাভাবিকভাবে সকালবেলা ওষুধে, অর্থাৎ আমি সমস্ত খাবারগুলো বা সমস্ত পানিগুলো বের করে রাখি এবং ভোরবেলা যখন নাকি আমি পাখিকে খাবার দিই, ওষুধ মিশ্রিত আপনার এই পানি দিই। ওষুধ মিশ্রিত পানি দেওয়ার পরে এটাকে আমি 3 থেকে 4 ঘন্টা খাঁচার মধ্যে রেখে এটাকে বের করে পরবর্তীতে স্বাভাবিক পানি দিয়ে দিই। এইভাবে পরপর 3 দিন দিয়ে আমি পাখিকে এই টক্সিন থেকে এবং হচ্ছে তার যে অ্যান্টি ফাঙ্গালের চিকিৎসা করে থাকি। আশা করি ভিডিও ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। চ্যানেল সোশ্যাল মিডিয়ায় যদি জয়েন না করে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, এখন জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।